তো এই গাড়িটার কি হবে তোমরা আজকে বলবো, ঠিক আছে? তো দেখতে থাকো, এই ভিডিওতে থাকো। তো এই গাড়িটা চালানোর পরে বুঝতে পারলাম অনেক প্রবলেম, ক্লাস প্লেট প্রেসার প্লেট সব জ্বলে পড়ে গেছে, চেনটা তা খারাপ হয়ে আছে। তো এটা সব চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে তোমরা দেখতে পাবে। আর এই জালিটা দেখতে পাচ্ছ, এই জালিটা যদি ক্লাস প্লেট খুলো তাহলেই এটা অবশ্যই অবশ্যই পরিষ্কার করে নেবে। তাছাড়া বাইরে এসে একবার দেখে নিলাম কী গাড়ি কাজ আছে। তা দেখতে পাচ্ছি অনেকগুলাই কাজ আছে, লিক সারা পাংচার, এটা ওয়াশ করে নিলাম। ওয়াশ করার পরে দেখতে পাচ্ছ তোমরা কীরকম সুন্দর লাগছে। এটা আবার মালটা লাগাই, তোমরা ফলো করো, কমেন্ট করো। ওকে, বাই।